তো বন্ধুরা আমার সামনে দেখতেছেন আপনাদের পরিচিত ভাই জীবন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর দর্শক আপনারা কেমন আছেন অবশ্যই আপনারা কমেন্টস বক্সে জানাবেন। তো ভাই সামনে তো কুরবানির ঈদ, গরু কোথায় রাখবো? অবশ্যই আমার থেকে ফ্রিজ নিয়ে যাবেন, ওই ফ্রিজে রাখবেন। আচ্ছা, বাইরে এখানে কিন্তু বড় বড় ফ্রিজ আছে যেখানে আপনারা কুরবানির গরুর গোশত কিন্তু রাখতে পারবেন। তো কি কি ফ্যাসিলিটি দিয়ে আজকে আসলে দিবেন? আসলে ফ্রিজগুলো আগে আমি ওয়ালটনের ফ্যাসিলিটির কথা বলে দিচ্ছি। এটা হলো 12 বছর পর্যন্ত কম্প্রেসার গ্যারান্টি, স্পেয়ার পার্টস আছে 4 বছর, হোম সার্ভিস ফ্রি আছে 1 বছর, রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে 1 বছর, অথরাইজ সার্ভিস আছে 4 বছর। এই যে কথাগুলো আমি বললাম, এই কথাগুলো সবটা ওয়ারেন্টি কার্ডে উল্লেখ করা আছে। আচ্ছা, ওয়ালটনের কি কি মডেল আসলে ফ্রিজ? ওয়ালটনে আসলে এখন ওয়ালটনে এত ফিচার ফ্রিজ বের করছে যেটা আসলে আমাদের বাংলাদেশি পণ্য, এটা আমরা ভাবলে অনেক প্রাউড ফিল করি যে আসলে ওয়ালটন এরকম ফিচার বের করছে। আচ্ছা আচ্ছা, আমি যদি আপনাকে দেখাই যে অ্যাজ লাইক আমি আপনাকে একটা ফ্রিজ দেখাই, এটা হলো 6A9 জিডি এসডি মডেলের ডিডি। এটা দেখেন এখানে পুরাটা হলো টাচ সিস্টেমের ফ্রিজ। টাচ, রাইট। এটা যে লুকটা আছে খুব ইউনিক এন্ড খুব গর্জিয়াস একটা লুক। এটা টাচ কন্ট্রোলিং সিস্টেমটা কি এখান থেকে হবে ভাই? রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ভিতরে কি অবস্থা? ভিতরে কিভাবে মডেল? ভিতরে যেটা আমি আপনাকে খুলে দেখাই, ভিতরে দেখেন আপনারা এইখানে যে ডোরটা আছে, এই ডোরটা কিন্তু 11টা লাইটিং করে। যখন আমরা এটা লাইন দিব, এই ডোরটা আপনার 11টা লাইটিং আসবে। লাইটিং? হ্যাঁ রাইট, একটু অফ করেন। এখন আমরা যে ফ্রিজটা দেখবো, দেখেন এটা এইখানে পুরাটা লাইটিং সিস্টেমের একটা ডিসপ্লে এসে পড়ছে। আচ্ছা আচ্ছা, এখান থেকে সব কন্ট্রোলিং করা যাবে। রাইট, এই যে এখানে আপনারা এই যে যদি খুব ধরে রাখেন, এই যে এটা আমরা 8 আওয়ার পর্যন্ত এই চলবে। স্মার্ট কন্ট্রোলার এগুলা এই যে অফ করা যায়, অন করা যায়। মানে আপনি চাইলে ডিপটা অফ করে চালাতে পারবেন, নরমালটা অন করে চালাতে পারবেন। আর এইটা যেটা আছে, এটা যে 11টা লাইটিং দেখেন, এটা পুরো সেন্সর সিস্টেমের। এটা আমার খুলতে হবে না, আমি এখানে মুভ করব, এটা সেন্সরের মতো আলো আসবে। তাই? রাইট। কত চমৎকার কিন্তু লাইটিং গুলো চেঞ্জ হয় অটোমেটিক্যালি, খুব সফট আর খুব ইউনিক একটা লাইটিং, ইউনিক কালার। আর এটার ভিতরে যদি আমি খুলে দেখাই, দেখেন ভিতরে আরো খুব জোস। ওয়াও, দেখেন এটা হলো ভিতর, এটা হলো পুরাটা হলো নরমাল সাইজ। ওটা কি কাজ করে ভাই? এটা হলো আয়নোজার সিস্টেম। এটা আপনার এই যে ভিতরে যদি কোনো খাবার রাখেন, একটা খাবারের গন্ধ আরেকটা খাবারে যাবে না। আচ্ছা, এই সিস্টেমটা এটাই দিয়ে দিয়েছে। কত চমৎকার! কিন্তু একটা খাবারের গন্ধ কিন্তু আরেকটা গেলে কিন্তু আমি খাইতে পারি না, ব্যক্তিগতভাবে খাইতে পারি না, মানে অন্যরকম একটা। রাইট রাইট। এটা হলো ডিপ সাইড, ইউজ পরিমাণে স্পেস এটা। ওয়াও, দেখেন কত। আর আমি এটা খুলে দেখাই, এটা হলো নরমাল সাইড। সরি, এটা ডিপ সাইড, এটা নরমাল সাইড। আই এম সরি, এটা ডিপ। রাইট, এটা ডিপ সাইড। রাইট। আর কেউ যদি নরমাল সাইডটা অফ রাখবে সেক্ষেত্রে কি? হ্যাঁ অবশ্যই যদি আমি কেউ যদি চায় নরমাল সাইডটা অফ রাখবে, তাহলে অফ রাখতে পারবে। আর এখানে দেখেন আমি ডোরটা যদি ওপেন করি, এখানে সেন্সরটা চলে আসবে, ডোরটা ওপেন আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এই যে সিস্টেমগুলো আছে, এই সিস্টেমগুলো একটু বলে দেই। এখানে দেখেন সবচেয়ে মেজর একটা সিস্টেম হলো কি স্মার্ট কেয়ার। এই যে দেখেন মোবাইলের চিহ্ন দেওয়া আছে, আসলে এটা কি মোবাইল দেওয়া চলবে? অবশ্যই এটা ওয়াইফাই এটা অবশ্যই মোবাইল দিয়ে চলবে। আর এটা এমন ফিচার আছে, সেটা হলো কি আপনার ভিতরে যদি কোনো কিছু স্টোর করে রাখেন, অ্যাজ লাইক আমি 8টা ডিম স্টোর করে রাখছি, আপনারা এটা মোবাইল স্টোর করে রাখতে পারবেন। যদি এটা আপনি কতক্ষণ খোলা রাখছেন, কতক্ষণ লাগাইছেন, কত সেকেন্ড খোলা ছিল, ইভেন এটাও আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যায়। রাইট। এইটাই আমি ওই যে অ্যাজ লাইক বললাম যে আমি 8টা ডিম রেখেছি, এখান থেকে যদি একটা ডিম, অনেক আছে যে অনেক ঘরে আমরা কাজের বুয়া দিয়ে কাজ করে, অভ্যাস থাকে, ওটা অনেক সময় হয়ে যায়, আনফরচুনেটলি হয়ে যায়। ওই ক্ষেত্রে আপনার ওইখানে নোটিফিকেশন চলে আসবে যে 8টা ডিমের থেকে একটা ডিম কমে গেছে, 7টা হয়ে গেছে, একটা কোথায় গেলাম যে খেলাম না। এইটাও আপনি এটা ধরতে পারবেন। আচ্ছা আচ্ছা, কত চমৎকার সুযোগ কিন্তু আসলে। যদি কোনো কিছু রাখেন ভিতরে, কোনো একদম অটো মানে মেসেজ চলে আসবে। একদম নোটিফিকেশন, ফেসবুকে যেমন নোটিফিকেশন চলে আসে, এটাই নোটিফিকেশন চলে আসবে। আচ্ছা, এটা কি কত সেফটি ভাই? এটা হলো সেফটিতে না, আমাদের অল্টন সব ফ্রিজগুলো আমি সব সময় সব ভিডিওতে বলে দিই, অল্টন কখনো সেফটি হয় না, অল্টন হয় লিটার। সেফটিতে কনভার্ট করতে চান তাহলে অবভিয়াসলি আমরা কোম্পানি থেকে জেনে রাখি এটা কত সেফটি, এটা কোম্পানি আমাদের বলে দেয়। এটা হলো আপনার লিটারটা দেখেন 619 লিটার হলো গ্রোস ভলিউম, নিট ভলিউম আছে 590 লিটার। আচ্ছা, এটা আসলে এইটার এমআরপি যেটা আছে, এটা হলো আপনার
10 টাকা কম, 1 লক্ষ টাকা। 10 টাকা কম? 1 লক্ষ টাকা, রাইট। 10 টাকা আবার কম কেন ভাই? 10 টাকা বাড়ায় না না? এটা আসলে কোম্পানি একটা চালাকি করে যে 1 লক্ষ টাকা আল্লাহ অনেক বেশি, এজন্য 99 লক্ষ টাকা বাস মনে হয় 99,000 টাকা কিছুটা কম। এটা কোম্পানির একটা ট্রিক্স। কি আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এইটা আসলে এর কি কোনো ডিসকাউন্ট হয় না? না, এটা আসলে এই ফ্রিজগুলোতে আমরা ডিসকাউন্ট হয় না, তারপর আপনার ভিউয়াররা যদি আসে তাহলে অবভিয়াসলি আমি খুব ভালো একটা ডিসকাউন্ট করে দিব। পার্সেন্টেজ বলবো না, এটা টাকায় ডিসকাউন্ট দিব। টাকায়? খুশি, রাইট, উনি খুশি হয়ে যাবে যে ডিসকাউন্ট দিব। আচ্ছা, সার্ভিস ফ্যাসিলিটি তো থাকবেই 100%। ওই সেম 12 বছর পর্যন্ত কম্প্রেসার গ্যারান্টি, স্পেয়ার পার্ট 4 বছর, হোম সার্ভিস ফ্রি 1 বছর, রিপ্লেসমেন্ট গ্যাস 1 বছর, আপনার অথরাইজ সার্ভিস 5 বছর, সবটা এটা পাবেন। শুধু এইটা না, অল্টারনেট সবচেয়ে ছোট ফ্রিজ নিলেও ওটাও পাবেন। তো যেমন এই সবুজ কালার ফ্রিজটা সম্পর্কে একটু জানাবেন, অনেক চমৎকার লাগছে ভাই কালারটা। দেখতে আসলে এটা সচরাচর আমরা এই কালারগুলো একটু কম পাই। এটা ইউনিক একটা ফ্রিজ। এটা কালার যেটা আছে, এই কালারটা খুব চমৎকার, খুবই চমৎকার। মডেল যেগুলো আছে এগুলো আসলে ঘুরে ঘুরে সেম মডেলটাই আসে, কিন্তু কালার যেগুলো অল্টারনেট যে কালারগুলো মাশাআল্লাহ খুবই দেখতে সুন্দর। আচ্ছা, এটা মডেল কত ভাই? আর এটা মডেলটা হলো 2E0 GDEL মডেলের। এটার গ্রোস ভলিউম হলো আপনার 250 লিটার, নিট ভলিউম 244 লিটার। 44, রাইট। আর এইটার এমআরপি হচ্ছে আপনার 37,490 টাকা। এটা যদি আমরা 21% ডিসকাউন্ট দেই, ওই ক্ষেত্রে আসবে 29,600 টাকা। 29,600 টাকা। আচ্ছা, ভিতরে কি অবস্থা একটু দেখাই দিই। ভিতরে আমরা এটা ভিতরে এটা হলো পুরোটা ডিপ সাইড। আচ্ছা, এই ডান পাশের পার্টটা এটা ওই যে এন্টি কুলিং সিস্টেম যেটা, এটা আপনার সব সময় ডিপ ফ্রিজগুলো আমরা এইখান থেকে ঠান্ডা হয়, আস্তে আস্তে পুরোটা ঠান্ডা হয়। আর এটা এইখান থেকে তো ঠান্ডা হবেই, ইভেন এইখান থেকে একটা এন্টি কুলিং সিস্টেম, যে কুলিং সিস্টেম এদিক থেকে একটা হাওয়া যাবে। রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, ওকে। আর এটা হলো নরমাল সাইড। এই যে সব ফ্রিজের ডয়ারগুলো দেখবেন এটা হয় আপনার প্লাস্টিকের, খুব সফট প্লাস্টিকের। এই ফ্রিজটা এটা দিয়েছে চাচের, খুব হেভি এটা। আচ্ছা, এটা রেটটা তো আমি বলে দিলাম, তার 30,490 টাকা। ডিসকাউন্ট দিলে আসবে আপনার 29,600 টাকা। ডেলিভারি অবভিয়াসলি ফ্রি, একদম একদম। 29,600 টাকায় যে থাকবে এমন কিছু না। আপনার ভিউয়ার্সরা যদি অবশ্যই আমাকে কল দেয় যে মোমিন ভাইয়ের ভিডিও দেখে কল দিয়েছি, অবশ্যই ওইখান থেকে আরো কিছু ডিসকাউন্ট হবে ইনশাআল্লাহ। যেমন এরপর কি মডেলে আসবে? এরপর আমরা 3B0 GDEL মডেলে আসবো। এটা যদি সুইফটিতে কনভার্ট করি তাহলে এটা আসবে 1850। আর যদি লিটারে কনভার্ট করি তাহলে এটা গ্রোস ভলিউম 341 লিটার, নিট ভলিউম 320 লিটার। আচ্ছা। আর এটার কোম্পানি রেটটা হচ্ছে আপনার 42,490 টাকা। যদি আমরা 20% ডিসকাউন্ট দিই তাহলে আসবে 33,172 টাকা। ডিপ ফ্রি ভিতরে দেখাই তাহলে এটা হলো ডিপ সাইড। এটা আসলে মোটামুটি একটা বড় ফ্রিজ, রাইট রাইট, হ্যাঁ। এটা ডিপ সাইড হলো এইটা, আর নরমাল সাইড হলো এইটা। ওই যে দেখেন ওই প্লাস্টিকগুলো, এই যে এটা সবটা এই প্লাস্টিকগুলো হবে, এই প্লাস্টিকগুলো হয় না? ওকে। তো ডিসকাউন্ট কি অবস্থা? আসলে ডিসকাউন্ট আমি প্রতিনিয়ত বলতেছি যে 21% ডিসকাউন্ট। 20 অবশ্যই। এটা এরপরে কি থাকবে ওটা বলবেন না ভাই? না, ওটা আমি আসলে আপনার ভিউয়ারদের যদি আমাকে কল দেয়, আর যদি কল না দেয় সবচেয়ে বেশি খুশি হবো, আমার সাথে এসে এক কাপ চা খায়, আমি ইনশাআল্লাহ ওইখান থেকে আরো অনেকটা কমিয়ে দিব। বন্ধুরা আসলে খুশি হয়ে যাবে। 21% এর পরে কিন্তু থাকছে গোপন ডিসকাউন্ট থাকবে, এটা বলবো না আমি। আচ্ছা ভাই, আপনার পিছনে ফ্রিজটা অনেক ভালো লাগতেছে, অনেক বড় কিন্তু ফ্রিজটা। এটা হলো ডাবল ডোরের একটা, এই আমরা প্রথমে যে ডাবল ডোরটা দেখলাম এটার পরের মডেলটাই হচ্ছে এটা। আর আসলে ডাবল ডোর সবার একটা ড্রিম থাকে সবার বাসায়। আচ্ছা আচ্ছা, সবার, আমার যেমন আমার আম্মুর একটা ড্রিম যে আমার ঘরে একটা ডাবল ডোর থাক। আমি বিজনেস করি ভাই, আমার ঘরে কিন্তু ডাবল ডোর নাই, নিতে চাই এটা। আমাকে ইনশাআল্লাহ আমি প্রেফার করব এক সময় ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, রাইট। আর এইটা যে ফিচারগুলো আছে এটাও এখানে পুরোটা টাচ ডিসপ্লে। আচ্ছা আচ্ছা। আর এটার মধ্যে আমাদের কাছে আরো একটা আছে, এটা আমার জায়গা স্বল্পতার কারণে ডিসপ্লে করতে পারি না। আচ্ছা, ওটা টাচ ছাড়া হবে। এই টাচ ছাড়া হবে, কিন্তু মডেলটা একই হবে। রাইট, মডেলটা একই হবে। এটা যদি আমরা খুলে দেখাই, দেখেন ওয়াও, বিশাল বড়, দেখো আলমারির মতো মনে হচ্ছে ভাই, কত বড়। এটা রাইট সাইডটা কি ভাই? এটা এই সাইডটা হলো আপনার, সরি এইটা, এই সাইডটা হলো আপনার পুরাটা ডিপ, আর এই সাইডটা হলো নরমাল। রাইট, রাইট সাইডটা হবে নরমাল আর লেফট সাইডটা হবে ডিপ। রাইট। আর এই ডিপের এই পকেটগুলোও কিন্তু ডিপ, পকেটগুলো ডিপ। রাইট, হ্যাঁ। ওকে। আর তো প্রাইস কি হবে? এটা কি অবস্থা? প্রাইসটা হলো আপনার 87,490 টাকা। যদি 21% ডিসকাউন্ট দেই ওই ক্ষেত্রে এটা আমরা রাখতেছি আপনার 68,300 টাকা। 68,300। আর এটার মধ্যে এই ফিচারগুলো যেগুলো আছে, এই ফিচারগুলো কিন্তু অনেক বেস্ট ফিচার। আমাদের অলটার সব। এটার মধ্যে কি লাইটিং সিস্টেম হবে ভাই? কন্ট্রোলিংটা কি লাইটিং? হ্যাঁ, এখানে পুরোটা লাইটিং হবে, রাইট। ওইটার মতো লাইটিং হবে। ওইটাই একটু বড় সাইজ, এটা ছোট সাইজ, ফিচার সেম, কিন্তু ওইটা মোবাইল দা কন্ট্রোল হবে, এটা মোবাইল দা কন্ট্রোল হবে, রাইট। এই সেম, আর কিছু না।